সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে বের হয়েছি ডেলং একটা ট্যুর দেওয়ার উদ্দেশ্যে। আজকে উদ্দেশ্য হলো প্রথমে মতিঝিলে গিয়ে সকালে নাস্তাটা করব, তারপরে আরও সাথে 2টা বাইক অ্যাড হবে। আমরা উদ্দেশ্য হলো পদ্মা সেতু ওই পারে যাওয়া, কারণ পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে মোটরসাইকেল নিয়ে যাওয়া হয় না। এই একটা প্ল্যান। পদ্মা সেতুর মোটরসাইকেল নিয়ে ঘুরে আসার পরে তারপর মামাতে লাঞ্চ করব, তারপরে ধীরে সুস্থে বাসায় ব্যাক করব। আসলে কিছুদিন ধরে অফিস করতে করতে এতটাই টায়ার্ড হয়ে গেছি, আসলে একটা রিফ্রেশমেন্টের জন্য একটা রাইডের দরকার। সেই প্ল্যান থেকেই বের হওয়া। 3টা বাইকে 5 জন যাব। কোনো পারবারই নাই, ধীরে সুস্থে যাব আমরা। এখন প্রথম ব্রেক হচ্ছে মতিঝিল। ওয়ান অফ দ্য বেস্ট রোড। এই রমনার পাশ দিয়ে যে রোডটা কাকরাইল বের হয়ে গেছে, রাস্তাটা অনেক পরিষ্কার থাকে, যেহেতু এখানে রাষ্ট্রীয় অনেক প্রতিষ্ঠান আছে। আর রমনা পার্কের গাছপালা আছে, এই জন্য রাস্তাটাতে সবসময় ছায়া থাকে এবং ঠান্ডা থাকে। এই জন্য হঠাৎ করে এই রাস্তার মধ্যে আসলে আপনার ভালো লাগতে বাধ্য। আমরা এখন কাকরাইল মোড় হয়ে ফকিরাপুল হয়ে মতিঝিল যাচ্ছি। যাত্রা শুরু করছে। আমরা হিরাঝিলে ব্রেকফাস্ট শেষ করে ইত্তেফাক মোড় যেটা বলছিলাম, আমরা হিরাঝিলে ব্রেকফাস্ট শেষ করে 3টা বাইকে 5 জন রওনা দিয়েছি। এখন আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার হয়ে মামা রোডে ইন করব। যাত্রাবাড়ি ফ্লাইওভার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এই ফ্লাইওভারের জয়েন্টগুলো এত বিপজ্জনক, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। সো আপনারা যারা এদিক দিয়ে আসবেন, এই যে সামনে দেখতেছেন রেল লাইনের মতো যে জয়েন্টগুলো, এই জায়গাতে অনেকেই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। ভিতরে পড়ে গেলে আসলে কিছু করার থাকে না, রানিং অবস্থায় যদি কেউ পড়ে যায়। ভাই 3টা পুস্তকালয় ব্রিজ পার হয়ে ইকুরিয়া বিআরটি পার হয়ে আমরা মামার দিকে এগিয়ে যাচ্ছি। মামা এর আগে মোটরসাইকেল নিয়ে 2বার আসা হয়েছে, 2-3বার আসা হয়েছে। প্রথমবার এসেছিলাম ভার্সিটিতে থাকতে আমার 80 গাড়ি নিয়ে, তখন মামা এক্সপ্রেসওয়ে হয়নি, তখন সিঙ্গেল রাস্তা ছিল। সেই প্রথম মামা, তারপরেও 2বার বাইক নিয়ে আসছি, আর একবার গাড়িতে আসা হয়েছিল।
কত করে ভাই? তিনটা 60 টাকা তো। আমরা পদ্মা সেতুর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে আছি। সামনে আর একটা সম্ভবত এটা আন্ডারপাস অথবা ব্রিজ হবে। রাস্তার দুই ডিভাইডারের মাঝখানের ফুলের আওয়াজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালারের ফুল ফুটে আছে। শ্রীনগর রেলওয়ে ওভারব্রিজ, যেটা ভাবছিলাম যে আন্ডারপাস হবে। এই রেল লাইন চলে গেছে। কত করে? তিনটা। ফার্স্ট টাইম পদ্মা সেতুতে উঠবো, ফিলিংসটা আসলে অসাধারণ। অনেক আগে ওঠার কথা ছিল, আমাদের মতো কিছু বাইকারদের কারণে আজকে এই প্রবলেম। অনেকে মেন রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু আসলে তো মোটরসাইকেলের জন্য আলাদা লেন করে দিয়েছিল। ফার্স্ট টাইম পদ্মা সেতু ইন করে ফেলছি। এই প্রথম দিন ওঠার জন্য কত কাহিনী হয়ে গেল, যার কারণে পদ্মা সেতুতে বাইকারদের নিষিদ্ধ করে দিল। মেইনটেনেন্সের কাজ চলছে। নদীতে অনেক চর পড়ে গেছে। কখনো এদিক দিয়ে মোটরসাইকেল নিয়ে পার হব, কখনো আসলে ভাবি নাই। সেতুটা হওয়ার কারণেই এই সাইডে আসা, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা যমুনা ব্রিজ দিয়েই যাতায়াত করি।
এখানে দাঁড়ানোর নিয়ম নাই, তারপরেও দাঁড়ায় আছে। এখানে গাড়ি দাঁড় করানোর নিয়মই নাই। না না, বাঁশি বাজাইছে এই জন্য। অবশেষে ভাঙা। এটা বরিশাল রোড, এটা মনে হয় বরিশাল রোড। আছে মনে হয় কোনো কাহিনী আছে, এখন মনে হয় দাঁড়াইতে দেয় না, টেনা কিছু একটা আছে।
আমরা কিন্তু ঈশ্বর দিই চাচা ভালো হবে তাহলে বলছি পাওয়া যাবে তো 20 টাকা দামেরই দেন কুষ্টিয়ার এটার উৎপত্তি কুষ্টিয়ায় না কুষ্টিয়া মূলত তিলে খাজা তারপরে এটা বিখ্যাত গরম একটু কমছে না অলমোস্ট প্রায় 200 কিলোমিটার ড্রাইভ করা হয়েছে অনেক জ্যাম অতিক্রম করে অবশেষে মিরপুর 2 নম্বরে আসতে পারছি আজকের রাইডটা ভালো ছিল তবে প্রচণ্ড রোদ সকালে আর গরম অবস্থা তাহিল আসার রাইডটা ওয়েদারটা পারফেক্ট ছিল সকালেরটা পুরোটাই বিশেষ করে যখন আমরা পদ্মা সেতু থেকে ভাঙার দিকে যাচ্ছিলাম তখন প্রচণ্ড গরম আর রোদ ছিল কোথাও দাঁড়ানোই কষ্ট করে যাচ্ছিল যাই হোক
বাসার খুব কাছাকাছি চলে আসছি। অনেক পর একটা লং রাইড হলো, ভালো মতো আসতে পারছি। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আজকে এ পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ট্রাফিক আইন মেনে মোটরসাইকেল গাড়ি যে যেটা চালান সেটাই চালাবেন। সে পর্যন্ত